হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? সো ভিউয়ার্স, আজকে আমার হাতে যে ডিভাইসটা আপনারা দেখতে পাচ্ছেন এইটি হচ্ছে HOKO HC27, একটি ব্লুটুথ ওয়্যারলেস স্পিকার। সো লেটস টক অ্যাবাউট দিস। HOKO এর মধ্যে ইউজ করেছে 1500 mAh এর লার্জ ক্যাপাসিটির একটি ব্যাটারি, যার ব্যাটারি ব্যাকআপ হিসেবে পেয়ে যাচ্ছেন আপনারা 4 থেকে 5 ঘন্টার মতো প্লেব্যাক টাইম। HOKO এর মধ্যে ইউজ করেছে 8 ওয়াটের জায়ান্ট 52 এর দুটি স্পিকার to provide highly attractive deep bass and powerful shocking 3D surrounding sound system. স্পিকারটির মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা FM রেডিও মোড, USB পেন ড্রাইভ স্লট, TF কার্ড স্লট, aux কেবল পোর্ট এন্ড TWS পেয়ারিং ফাংশন মোড। স্পিকারটির লেটেস্ট কানেক্টিভিটি হিসেবে পেয়ে যাচ্ছেন আপনারা ব্লুটুথ ভার্সন 5.4 and maximum walking distance up to 10 meters. So viewers, এরকম ইনফরমেশন জানার জন্য বা অর্ডার করার জন্য আমাদের পেজ 𝗪𝗏𝗪 নক করতে পারেন বা উপরে দেওয়া নম্বরের সাথে যোগাযোগ করতে পারেন, আর নিচে দেওয়া ফার্স্ট কমেন্ট চেক করুন। আর ডেলিভারি নিয়ে নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। 𝗪𝗏𝗪, the reliable source.